তিস্তার পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে লালমনিরহাটে, তবে পানি কমার সাথে সাথে তীব্র নদী ভাঙনও দেখা দিয়েছে। কি অবস্থা তা জানতে সহকর্মী আনিসুর রহমানের কাছে যাচ্ছে। আনিস, নদী ভাঙনের কথা দর্শকদের বলছিলাম, সেটি ঠেকাতে আসলে জরুরি ভিত্তিতে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা জানাবেন। বৃষ্টি, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি লালমনিরহাট সদর উপজেলার রাজপুর এলাকায়। এখানে আমার পিছনে যদি আপনাদের কাছে তিস্তা নদী, আসলে এই কয়েকদিন আগে এই নদীতে কিন্তু টইটুম্বুর পানি ছিল, প্রত্যেক বাড়ি ঘরে ছিল হাঁটু এবং কোমর পরিমাণে পানি, এবং এই পানির কারণে তবে গতকাল থেকে পানি কমতে শুরু করেছে। কমার কারণে আজকে কিন্তু তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে পানি নিচে ছিল 47 সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। আর পানি কিন্তু কমার সঙ্গে সঙ্গে কিন্তু শুরু হয়েছে নদী ভাঙন। এই কয়েকদিনে কিন্তু জেলার বেশ কিছু এলাকায় নদী ভাঙন হয়েছে এবং বেশ কয়েকটি বসত বাড়ি ভেঙে গেছে। আবাদি ফসল যে জমিগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমি পানি উন্নয়ন বোর্ডের এসপিএম সাহেবের সঙ্গে কথা বলছি। তিনি যেটি জানিয়েছেন যে এই মুহূর্তে আসলে কাজ করা সম্ভব নয়, যেহেতু নদীতে এখনো পানি রয়েছে। পানি আরো কিছুটা কমলে তারপরে হয়তো বা তারা নদী ভাঙন রোধে কাজ করবেন বলে জানিয়েছে। আর আমি এই এলাকার যে কয়েকদিন আগেও যে এখানে প্রচুর পানি ছিল, এখানে যে ইয়ে ছিল এখন কমে গেছে, ভাঙনও শুরু হয়েছে। আমি এখানকার একজন ভুক্তভোগী গাফফার, আপনি একটু জানাবেন যে কিরকম নদী ভাঙন এই দিক শুরু হয়েছে। বাড়ি রাস্তায় নিয়ে গেছে, সরকারি রাস্তায় নিয়ে বাড়ি গেছে, কারো জমি কানে দেয় 100 মাটি কাটার তো তার কোনো রূপ নেই। এখানে যায় আস্তাদ বাড়ি করি কোনো রকম আছে, জীবনযাপন করতেছে। দুই পাশে যদি নদীর বাঁধ না হলে আমরা নদী থেকেই রক্ষা হতে পারি। বৃষ্টি, আপনি শুনলেন একজন ভুক্তভোগী, তারা যেটি জানাচ্ছেন যে আসলে নদী এলাকায় যে তিস্তার যে মহাপরিকল্পনা সরকার যে আশ্বাস দিয়েছেন, তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন, আসলে এই বাস্তবায়ন ছাড়া আসলে এই এলাকার নদী এলাকার মানুষজন আসলে শান্তিতে নেই। তারা প্রতিদিনেই চিন্তায় থাকেন যে কখন কোন জমি ভেঙে যায়, কোন বাড়ি ভেঙে যায়। তাই তারা চান যে আসলে তিস্তার মহাপরিকল্পনা যেটি সরকার আশ্বাস দিয়েছেন সেটি যেন দ্রুত বাস্তবায়ন হয়, সেটি তারা চান। বৃষ্টি, ধন্যবাদ আনিস।